আজকে আমরা যে 5টা প্যাকেজ তৈরি করেছি তার মধ্যে একদম সর্বনিম্ন কাজ থেকে সর্বোচ্চ কাজ করতে পারবে এমন পিসিগুলো দিয়ে আসলে আমাদের প্যাকেজগুলো তৈরি করেছি। সর্বপ্রথম যেই প্যাকেজটি রয়েছে এটি হচ্ছে Core i3 সেকেন্ড জেনারেশন একটি পিসি, 8200 টাকা, মাত্র 8200 টাকা টোটাল সার্ভারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পিসিটার টোটালি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দেখতে পারি এবং এটি রিপ্লেস ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে প্রোডাক্ট চেঞ্জ করে আমরা নতুন প্রোডাক্ট দিয়ে দিব। কোনো রকম নর্মাল প্রোডাক্ট অথবা চাইনিজ একদম কপি এ ধরনের কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করিনি। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সবচেয়ে ভালো প্রোডাক্টিভিটি দিয়ে কনফিগারটি তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মাউন ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি ভালো আছেন? জি ভাই, আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। এখন কি কম্পিউটার মেলা চলছে আপনার এখানে না? আজকে আসলে আমরা অনেকগুলো প্যাকেজ নিয়ে করছি, ওই হিসেবে মেলাই বলা চলে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন মেলা কেন, এখানে এই একটা প্যাকেজ টোটাল সেটআপ প্যাকেজ থাকবে, এখানে এই 2 নম্বর প্যাকেজ থাকছে আর একটা সেটআপ টোটাল সেটআপ, 3 নম্বর এই একটা প্যাকেজ Core i5 দিয়ে, 4 নম্বর কিন্তু Core i5 দিয়ে টোটাল সেটআপ, 5 নম্বর থাকছে Core i3 দিয়ে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের কম্পিউটারগুলো নিলে মূলত আমরা কি কি কাজ করতে পারবো? আজকে আমরা যে 5টা প্যাকেজ তৈরি করেছি তার মধ্যে একদম সর্বনিম্ন কাজ থেকে সর্বোচ্চ কাজ করতে পারবে এমন পিসিগুলো দিয়ে আসলে আমাদের প্যাকেজগুলো তৈরি করেছি। তো সর্বপ্রথম যেই প্যাকেজটি রয়েছে এটি হচ্ছে Core i3 সেকেন্ড জেনারেশন একটি পিসি। তো যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য খুবই আদর্শ পিসি এটি। তো দেখতেই পাচ্ছেন অলরেডি সামনে এখানে রয়েছে গিগাবাইটের কোরিয়ান একটি মাদারবোর্ড, অত্যন্ত চমৎকার মাদারবোর্ডটি। আমরা একটু যদি খুলে দেখাই, গিগাবাইটের কোরিয়ান মাদারবোর্ডগুলো মার্কেট আসলে সবচাইতে বেশি চাহিদা ফুল আছে। তার মধ্যে এটা হচ্ছে যে কোরিয়ান মাদারবোর্ডগুলো আসলে খুব ভালো সার্ভিস দেয়, তাই এগুলোর চাহিদা শীর্ষে। আর এর সাথে প্রসেসর হিসেবে রয়েছে আমাদের Core i3 সেকেন্ড জেনারেশন একটি প্রসেসর। আর র্যাম হিসেবে আমরা এখানে একটি কোরিয়ান র্যাম দিচ্ছি, স্যামসাংয়ের 4GB র্যাম, DDR3 4GB র্যাম। এবং এখানে স্টোরেজ হিসেবে আমরা সাথে একটি 500GB হার্ড ডিস্ক দিচ্ছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। আর কেসিং হিসেবে আমরা এখানে অভর একটি কেসিং দিচ্ছি, যদিও আমাদের কাছে অনেকগুলো মডেল থাকে, কাস্টমার চাহিদা মতে নিতে পারবেন। তো কেসিংটি দেখতেই পাচ্ছেন অলরেডি, এটিএক্স একটি কেসিং এবং সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকছে, যেটি মূলত 200 ওয়াট জেনুইন পাওয়ার সাপ্লাই। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা একটি ফাস্ট কি USB কিবোর্ড এবং সানটেকের একটি মাউস দিচ্ছি। তো এটি হচ্ছে 8200 টাকার সুন্দর একটি প্যাকেজ, Core i3 সেকেন্ড জেনারেশন গিগাবাইটের 61 মাদারবোর্ড দিয়ে একটি চমৎকার প্যাকেজ। টোটাল সেটআপটা কত? 8200 টাকা, মাত্র 8200 টাকা টোটাল সার্ভারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা নেওয়ার পরে আমরা পরবর্তীতে কোনো সার্ভিস পাবো আপনাদের কাছে? হ্যাঁ, অবশ্যই। আমাদের এখানে মাদারবোর্ডের 1 বছর ওয়ারেন্টি রয়েছে, র্যামের 1 বছর, হার্ড ডিস্কের 1 বছর। তো এই পিসিটার টোটালি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দেখতে পারি এবং এটি রিপ্লেস ওয়ারেন্টি। হ্যাঁ, রিপ্লেস, যে কোনো প্রবলেম হবে প্রোডাক্ট চেঞ্জ করে আমরা নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তো বন্ধুরা, 5টা প্যাকেজের মধ্যে প্রথম প্যাকেজটা দেখে পেলাম, যার মূল্য মাত্র 8200 টাকা। এবার রয়েছে দ্বিতীয় প্যাকেজ, যার মূল্য থাকছে কত ভাইটা? 9300 টাকায়। 9300 টাকা, বাহ চমৎকার। Core i5 দিচ্ছে 9300 টাকা। হ্যাঁ, Core i5 থার্ড জেনারেশন প্রসেসর এখানে রয়েছে। আর গিগাবাইটের একটি 61 মাদারবোর্ড রয়েছে, সেই আপনার কোরিয়ান মাদারবোর্ড। এটিও চমৎকার একটি মাদারবোর্ড, তবে এটি হচ্ছে গিগাবাইটের একটি লেটেস্ট এডিশন। এটা হচ্ছে RK সিরিজের যে মাদারবোর্ডটি রয়েছিল সেটি, KR সিরিজের। তো এই মাদারবোর্ডটি হচ্ছে কোরিয়ান একটি মাদারবোর্ড, অত্যন্ত চমৎকার মাদারবোর্ড। আমরা একটু দেখাই, গিগাবাইটের এই 61 S2BB KR, এটা হচ্ছে লেটেস্ট এডিশনের যেই মাদারবোর্ডটি আছে কোরিয়ান মাদারবোর্ড সেটি। এটি হচ্ছে মাদারবোর্ড এবং প্রসেসর হিসেবে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি Core i5 এর থার্ড জেনারেশন একটি প্রসেসর আমরা ব্যবহার করেছি। এটি দিয়ে আপনি গ্রাফিক্স এবং গেমিং, আবার ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো, আউটসোর্সিংয়ের কাজগুলো আপনারা করতে পারবেন। আর এখানে আমরা স্পিডের কথা চিন্তা রেখে এখানে 120GB একটি SSD দিচ্ছি, যেন সুপার ফাস্ট চলে, কারণ আমরা এখন SSDর যুগে আছি, হার্ড ডিস্কের থেকে যেন বেটার হয় সেই জন্য আমরা SSD ব্যবহার করেছি। এবং র্যাম হিসেবে আমরা এখানে ব্যবহার করেছি স্যামসাংয়ের একটি DDR3 4GB র্যাম, এটি 1600 মেগাহার্টজের একটি র্যাম, অত্যন্ত চমৎকার র্যাম। আর এইখানে কেসিং হিসেবে আমরা একটু গর্জিয়াস কেসিং ব্যবহার করেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। এটি দেখতে অত্যন্ত চমৎকার একটি কেসিং এবং এটির লং লাস্টিং এবং প্রোডাক্টিভিটির দিক থেকে এখানে প্রত্যেকটি যে প্রোডাক্ট আমরা ব্যবহার করেছি এগুলো খুবই চমৎকার প্রোডাক্ট। এবং কোনো রকম নর্মাল প্রোডাক্ট অথবা চাইনিজ
একদম কপি এ ধরনের কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করিনি। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সবচেয়ে ভালো প্রোডাক্টিভিটি দিয়ে এই ইয়েটি তৈরি করার জন্য, কনফিগারটি তৈরি করার জন্য। এবং কিবোর্ড মাউসের হিসেবে আমরা আসলে এখন যেহেতু একটু আসলে সবাই একটু গেমিং লাইটিং চায়, সেজন্য একটু ভালো কিবোর্ড মাউস ব্যবহার করেছি। সেটি হচ্ছে 8GB গেমিং কিবোর্ড এবং মাউস। এটি একটি টোটালি প্যাকেজ, অলরেডি দেখতেই পাচ্ছেন। 8GB লাইটিং সহ, 8GB লাইটিং সহ এবং কিবোর্ড মাউস দোনোটাই লাইটিং এবং আপনার গেমিং। বাহ চমৎকার। কিন্তু তাহলে এই সেটআপটা কত রাখছেন ফাইনালি ভাই? এই সেটআপটার দাম হচ্ছে 9300 টাকা, আপনার Core i5 এর 3rd জেনারেশন 4GB RAM 120GB SSD দিয়ে। বাহ চমৎকার। তারপরে যে প্যাকেজটি রয়েছে সেটি দেখতেই পাচ্ছেন Core i5 এর 4th জেনারেশন। এটির প্যাকেজ ধরা হয়েছে যে আপনার 11300 টাকায় Core i5 এর 4th জেনারেশন। Core i5 এর 4th জেনারেশন পিসিগুলো আসলে খুব চমৎকার কাজ করে, গ্রাফিক্স এবং গেমিংয়ের জন্য খুবই চমৎকার সাপোর্ট করে। এটির যে গ্রাফিক্সের সাপোর্টটি থাকে এই প্রসেসরটিতে খুব ভালোভাবে কাজ করা যায়। তো এখানে আমরা প্রসেসর হিসেবে Core i5 এর 4th জেনারেশন একটি প্রসেসর ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। এবং মাদারবোর্ড হিসেবে এটি একটি গিগাবাইটের 81 মাদারবোর্ড, কোরিয়ান মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটিও খুব চমৎকার একটি মাদারবোর্ড। আমরা এটিও একটু খুলে দেখাই, যেহেতু আসলে কাস্টমাররা একটু প্রোডাক্ট দেখে কিনতে খুব বেশি পছন্দ করেন। আর আমরাও সবচাইতে ভালো প্রোডাক্টগুলো দিয়েই আসলে কনফিগারেশনগুলো তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। এটি গিগাবাইটের একটি 81 খুব চমৎকার মাদারবোর্ড, DS2 মডেলের, 2V মডেলের। এবং এই কোরিয়ান মাদারবোর্ডগুলো মার্কেটে খুবই ভালো সার্ভিস দিয়ে আসছে দীর্ঘদিন যাবত। খুব চমৎকার এই পিসিটি, এই কনফিগারেশনটি যে কেউ নিলে ওনারা গ্রাফিক্স এবং গেমিং এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ খুব চমৎকারভাবে করতে পারবে। আর এখানে আমরা র্যাম হিসেবে সেই স্যামসাং এবং কোরিয়ান র্যাম যেগুলো আছে DDR3 4GB ব্যবহার করেছি, একবারে চমৎকার একটি র্যাম। এই র্যামগুলো মার্কেটে খুবই ভালো সাপোর্ট দিয়ে থাকে। আর আপনার স্টোরেজ হিসেবে আমরা স্পিডের কথা মাথায় রেখে 128GB একটি SSD ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। অত্যন্ত চমৎকার এই কনফিগারেশনটি যারা গেমিং এবং গ্রাফিক্সের কাজের জন্য নিতে চান তাদের জন্য খুবই সুন্দর হয়। এবং কেসিং হিসেবে সবাই যেহেতু আসলে এটি একটি গেমিং এবং গ্রাফিক্সের পিসি হিসেবে আমরা এই কনফিগারেশনটি তৈরি করেছি, সেই কারণে আমরা একটি গেম ভ্যালির একটি 8GB লাইটিং সহ একটি কেসিং দিয়েছি। এই কেসিংটি খুব চমৎকার একটি কেসিং, কাস্টমারদের চয়েসে থাকা শীর্ষে এই কেসিংটি খুব চাহিদা সম্পন্ন একটি জিনিস। এই প্যাকেজটি খুবই চমৎকার একটি প্যাকেজ হয়েছে এই কনফিগারেশনগুলো দিয়ে। আর কিবোর্ড হিসেবে আমরা এখানে সেই রকমই 8GB একটি কিবোর্ড মাউস দিয়েছি, যেটি গেমিং কিবোর্ড এবং মাউস, লাইটিং কিবোর্ড মাউস, দেখতেই পাচ্ছেন। জি চমৎকার, অসাধারণ কিন্তু কিবোর্ড মাউসটা। তাহলে এটা কত রাখছেন ফাইনালি ভাই? এটার প্রাইস হচ্ছে 11300 টাকা। 11300 টাকা। আমরা সার্ভিসটা সেম পাবো? সেম পাবো, 1 বছরের ওয়ারেন্টি পাবো। মাদারবোর্ডের 1 বছরের ওয়ারেন্টি থাকবে, এখানে আপনার র্যামের থাকবে 1 বছরের ওয়ারেন্টি, SSDটা থাকবে 3 বছরের ওয়ারেন্টি। এই কনফিগারেশনটি আসলে নিলে কেউ ঠকার কিছু নাই। এই কনফিগারেশনগুলো যারা নিয়ে ব্যবহার করেছেন তারা জানেন খুবই চমৎকার সার্ভিস দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা। তো রাজু ভাই, অনেকে তো ঢাকার বাইরে থাকে, আসতে পারে না, সেক্ষেত্রে কম্পিউটার তারা নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। তারা যদি আমাদের কোনো কনফিগারেশন পছন্দ করে, তারা মাত্র 1000 টাকা আমাদের কাছে বিকাশে কনফার্মেশন মানি পাঠালে আমরা যেই কোনো জায়গায়, সারা বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। বাকি টাকা উনি কন্ডিশনে কুরিয়ার সার্ভিসকে দিয়ে ওনার প্রোডাক্ট বুঝে নেবেন। চমৎকার। তো এরপরে যেই প্যাকেজটি আমাদের রয়েছে সেটি হচ্ছে আসলে Core i3 6th জেনারেশনের প্রসেসর দিয়ে, দেখতেই পাচ্ছেন। এটিও একটি আপনার কোরিয়ান মাদারবোর্ড, তবে এইখানে আমরা আসুসের মাদারবোর্ড দিয়েছি। অনেকেই আসলে একটু ভিন্ন রকম চায়, গিগাবাইটের বাহিরে কিছু চায়। তো দেখতেই পাচ্ছেন এটি একটি আসুসের H110 মডেলের 110 মডেলের মাদারবোর্ড। এটিও কোরিয়ান একটি মাদারবোর্ড। কোরিয়ান মাদারবোর্ড বোঝার আসলে খুব একটি বিষয় হচ্ছে যে এটির যে প্রত্যেকটি পার্টসের গোড়াগুলো আছে একটু ভালোভাবে যদি আমরা দেখাতে চাই, এগুলো দেখেন যে একদম চমৎকার, নিট অ্যান্ড ক্লিন, এবং যা আছে জেনুইন একটা প্রোডাক্ট। স্মার্ট এবং গ্লোবালের প্রোডাক্ট কিনলে যেরকমটা হয় নিট অ্যান্ড ক্লিন থাকে, ঠিক সেম কন্ডিশনে আছে, যার কারণেই আসলে এটির যেই সার্ভিসটা এটি খুবই ভালো হয়। এবং মার্কেটে অন্য প্রোডাক্ট থাকলেও কোরিয়ান মাদারবোর্ডের চাহিদা এই কারণেই বেশি যে এই প্রোডাক্টগুলো লং টাইম লাস্টিং হয় এবং প্রোডাক্টিভিটির দিক থেকে এগুলো সেরা। তো এইখানে আমরা গিগাবাইট এই আসুসের একটি 110 মডেলের মাদারবোর্ড দিচ্ছি প্রসেসর হিসেবে। Core i3 6th জেনারেশন একটি প্রসেসর রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে র্যাম হিসেবে যেহেতু আমরা এটিকে একটি গ্রাফিক্স, গেমিং এবং আউটসোর্সিংয়ের হিসেবে ব্যবহার করছি, 8GB একটি DDR4 এর 2400 মেগাহার্জ একটি র্যাম দিচ্ছি। এবং এইখানে স্টোরেজ হিসেবে একটি WD-র 128GB SSD দিচ্ছি।
দিচ্ছি, এটিও চমৎকারভাবে এই পিসির স্পিডকে বাড়িয়ে দিবে। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এই পিসিগুলোতে আসলে এর চাইতে বেশি 200 ওয়াটের বেশি পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন পড়ে না, 200 ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই আমরা দিচ্ছি। আর কেসিং হিসেবে আমরা সেই খুব জনপ্রিয় একটি কেসিং, গেম ভ্যালির একটি লাইটিং গেমিং কেসিং আমরা ব্যবহার করছি, যেটি সাইডে টেম্পার গ্লাস রয়েছে। এটি চমৎকার একটি কেসিং। হ্যাঁ, এটি সাইড থেকে আপনার প্যানেলটা দেখতে খুব সুন্দর লাগবে আপনার, এইটি চমৎকার একটি জিনিস। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা গেমিং কিবোর্ড মাউস ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন সানটেকের একটি কিবোর্ড মাউস, এটিও গেমিং RGB লাইটিং সহ কিবোর্ড মাউস, অত্যন্ত চমৎকার এই প্যাকেজটি। এটির প্রাইস ধরা হয়েছে আপনার 13,500 টাকা। Core i3 6th জেনারেশন 8GB র্যাম 128GB SSD দিয়ে এই প্যাকেজটির প্রাইস ধরা হয়েছে 13,500 টাকা। আর আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে সেটি সবচাইতে বেশি আকর্ষণীয় একটি প্যাকেজ, অলরেডি দেখতেই পাচ্ছেন, আমারও খুব পছন্দনীয় একটি কনফিগারেশন। এই কনফিগারেশনটি আসলে যাদেরকে দেয় আমার নিজের মন থেকেই খুব ভালো লাগে, কারণ Core i5-এর 6th জেনারেশন এই কনফিগারেশনটি দিয়ে আপনি যেই কোনো কিছু করতে পারবেন, যেই কোনো কিছু, গেমিং, গ্রাফিক্স, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, কি হবে না এটা দিয়ে, সব কিছুই সম্ভব এই কনফিগারেশনটি দিয়ে। তো এইখানে প্রসেসর হিসেবে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা Core i5-এর একটি 6th জেনারেশন 6500 একটি প্রসেসর ব্যবহার করছি, যেটি 4 কোর 4 থ্রেডের 3.20 GHz-এর এই প্রসেসরটি অত্যন্ত চমৎকার পারফরমেন্স করে থাকে। এবং এর সাথে যে ব্যবহার করেছি সেটি হচ্ছে গিগাবাইটের 110 মডেলের এই মাদারবোর্ডটি, অত্যন্ত চমৎকার এই মাদারবোর্ডটি আপনারা দেখতেই পাচ্ছেন। এটি অবশ্য যে প্যাকেটটি রয়েছে এটি না খুলেই বোঝা যাবে, এই যে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার মাদারবোর্ডটি, কোরিয়ান মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি খুব ভালো সার্ভিস দিয়ে থাকে, এগুলো কোরিয়ান মাদারবোর্ড। আমরা কোরিয়ান মাদারবোর্ডগুলো আসলে খুব ভালো প্রোডাক্টিভিটি পাই এবং খুব ভালো সার্ভিস দেয়, যার কারণে আসলে ব্যবহার করে থাকি। তো এই হচ্ছে মাদারবোর্ডটি। এবং র্যাম হিসেবে আমরা সেই রকমই একটি স্যামসাংয়ের খুব জেনুইন একটি র্যাম ব্যবহার করেছি, DDR4-এর 8GB 2666 MHz-এর খুব চমৎকার এই র্যামটি এইখানে খুব চমৎকারভাবে সার্ভিস দিবে। এবং এই পিসির স্পিড ঠিক রাখার জন্য এবং স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করেছি 128GB WD-র SSD। এটি অত্যন্ত চমৎকারভাবে পিসিটিকে আপনার স্পিডি করে তুলবে এবং কাজের ক্ষেত্রে খুবই স্মুথলি আপনার তৈরি করবে। আপনাদের পাওয়ার সাপ্লাই হিসেবে একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি 200 ওয়াটের Lenovo পাওয়ার সাপ্লাই, এটি জেনুইনলি 200 ওয়াট আছে। তো এই পিসিগুলোতে আসলে এর চাইতে বেশি পাওয়ার সাপ্লাই দরকার পড়ে না, বেশি ওয়াটের দরকার পড়ে না, যেহেতু এগুলো আসলে বেসিক পিসি। আর দেখতেই পাচ্ছেন আপনার কেসিং হিসেবে সেই গেম ভ্যালির একটি চমৎকার কেসিং, যেগুলো আসলে আমরা দিয়ে থাকি। আসলে গেম ভ্যালির কেসিংগুলো কাস্টমার খুব ভালো পছন্দ করে থাকে, খুব বেশি চায়, যার কারণে এই কেসিংটি আমরা ব্যবহার করেছি। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা গেমিংয়ের একটি কিবোর্ড মাউস ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। এটিও সানটেকের একটি 8GB লাইটিং গেমিং কিবোর্ড এবং মাউস একটি প্যাকেজ, টোটালি খুব চমৎকার একটি প্রোডাক্ট। এটি মার্কেটে খুব ভালো চাহিদা আছে এটির। তো এটি হচ্ছে যে আপনার Core i5-এর 6th জেনারেশন 8GB র্যাম 128GB SSD-র একটি গেমিং, গ্রাফিক্স এবং আউটসোর্সিং ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য আপনার 15,500 টাকায় সুন্দর একটি প্যাকেজ। চমৎকার, কিন্তু 5টা প্যাকেজে কিন্তু একদম সাধ্যের মধ্যে এবং কাজ করার জন্য। তো যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন, আমি মনে করি এখান থেকে এসে আপনার পছন্দ মতো যে কোনো একটা প্যাকেজ নিয়ে কিন্তু আপনারা কাজকর্ম শুরু করতে পারেন। তো বন্ধুরা দেখতে পারলেন। আর যদি আসতে না পারেন তাহলে তো বাসায় বসে অর্ডার করতে পারবেন। বাসায় বসে আজকে অর্ডার করলে ভাই কালকে যাবে তো? হ্যাঁ, ইনশাআল্লাহ আজকে অর্ডার করলে আমরা সমস্ত প্রোডাক্ট আগামীকালকের ভিতরে ইনশাআল্লাহ শিওর করবো। এক্ষেত্রে অ্যাডভান্স কত টাকা দিতে হবে? 1000 টাকায় আমাদেরকে অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট কুরিয়ার করে দিব ইনশাআল্লাহ। চমৎকার, মাত্র 1000 টাকা পাঠিয়ে দেবেন, আপনার বাসায় বসে শুয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, সেই সুযোগটাও রয়েছে। তো আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।